চৈত্র মাসে কাককে খাওয়ান এটি আর বলুন এই মন্ত্রটি, জীবনে অর্থের জোয়ার আসবে। তবে চলুন দেখে নিন এই মূল ভিডিওটির মাধ্যমে। আশা রাখবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। দেখার পর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। কাককে আমাদের সমাজে একটি অশুভ প্রাণী বলে মনে করে থাকি, কিন্তু বাস্তবে কাক কখনোই অশুভ প্রাণী নয়। আপনি যদি এই চৈত্র মাসের যে কোনো দিনে কাককে এটি নিজের হাতে খাওয়াতে পারেন, তাহলে দেখবেন আপনার জীবনে আর্থিক উন্নতি হবে। যারা আর্থিক সমস্যায় পড়েছেন, জীবনে অর্থের সমস্যা রয়েছে, অবশ্যই ভিডিওটি দেখুন আর এই ছোট্ট কাজটি করে দেখুন। দেখবেন আপনার জীবনে আর্থিক ভাগ্য ফিরবে। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই যত্ন সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আজ এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। কারণ আমি এই চ্যানেলে প্রতিনিয়ত সনাতন হিন্দু ধর্মমতে বিভিন্ন দেবদেবীর পুজো অর্চনা, টোটকা, উপাচার, ব্ল্যাক ম্যাজিক সংক্রান্ত বিভিন্ন ভিডিও দিয়ে থাকি, যা আমাদের জীবনে আর্থিক ভাগ্য ফেরাতে, জীবনে উন্নতি করতে সেগুলো খুবই কার্যকরী। বলা হচ্ছে এই চৈত্র মাসের যে কোনো দিন আপনি নিজের হাতে একটি আটার তৈরি রুটি তৈরি করবেন। তারপর সর্ষের তেলে অল্প পরিমাণে ভেজে নিন এবং সেই রুটিটিকে যে কোনো কাককে খাওয়ান। আর এর সাথে বলুন ক্রিং কা কা, ক্রিং কা কা, ক্রিং কা কা। আপনি যদি এই মন্ত্রটি 21 বার বলতে পারেন আর এই রুটি খাওয়াতে পারেন, তাহলে জীবনে কিছুটা হলেও সমস্যার সমাধান পেয়ে যাবেন। দেখবেন আপনার জীবনে অর্থের জোয়ার আসছে। জীবনে যারা আর্থিক সমস্যায় পড়েছেন, জীবনে অর্থ কষ্ট দেখা দিচ্ছিল, সেখান থেকে মুক্তি পেয়ে যাবেন। তবে তার আগে একটা কথা আপনাদের জানিয়ে রাখি, এই সব টোটকা বা উপাচার নিজের মনে প্রাণে বিশ্বাস করে তবেই করবেন, কিন্তু লোকের বা অন্যের বিশ্বাসের উপর কোনোরূপ আঘাত আনবেন না। নিজের বিশ্বাস নিজের কাছে। আপনি যদি বিশ্বাস করে মনে প্রাণে এইসব ক্রিয়াকর্ম করে থাকেন, তাহলে ফল লাভ পেতে পারেন। আশা করি আপনারা প্রত্যেকেই ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর কথামৃত ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে খুব তাড়াতাড়ি।